হ্যালো বাইকার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে থাকছে বাজাজের সম্পূর্ণ যে বাইকগুলো রয়েছে বাংলাদেশে প্রত্যেকটি বাইকের আপডেট মূল্য এবং অফার, কী অফার রয়েছে, কী মূল্য এবং কতটুকু ছাড় বা কয় টাকা ছাড় দেওয়া রয়েছে, এবং প্রত্যেকটি বাইকের কিছু সাধারণ বৈশিষ্ট্য আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তার আগে আমি আপনাদের কাছে একটি কথা শেয়ার না করলেই নয়, সেটি হচ্ছে গতকালকে একটি ভিডিও আমি আপলোড করেছিলাম ডিসকভার 125 নতুন অফারের বিষয় নিয়ে। সো সেই বিষয়টিতে একটি জিনিস আমার ভুল হয়েছে, সেটি হচ্ছে এটির অফারের যে রেটটি বলেছিলাম সেই বিষয়টি সম্পূর্ণরূপে ভুল ছিল। ভুল ছিল বলতে কি, আমি ইনফরমেশনটি ভুল পেয়েছিলাম, যেখান থেকে জেনেছি বা যার কাছ থেকে শুনেছি, হয়তোবা সে আমাকে বলতে ভুল করছিল বা আমি হয়তোবা শুনতে ভুল করেছিলাম, তা জানি না। হয়তোবা এদিকে কোনো একটা মিস্টেক হয়েছে, তো সেক্ষেত্রে আমার হয়তোবা ভিডিওর মধ্যে রেটটি বলতে গিয়ে একটু মিস্টেক হয়ে গেছে। তো বন্ধুরা, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি সে বিষয়টি নিয়ে। আর আজকে যে বিষয়গুলো জানাবো সেগুলো সম্পূর্ণরূপে জেনুইন, কোনো ধরনের কোনো মিস্টেক হবে না। একবারে জেনুইন যে খবরগুলো রয়েছে বা জেনুইন যে রেট মূল্য অফার রয়েছে সেই বিষয়টি আপনাদের মাঝে জানানোর চেষ্টা করছি। তো চলুন বন্ধুরা, আমরা সামনে এগিয়ে যাই। সো সর্বপ্রথমে আমরা ছোট বাইক দিয়ে শুরু করি। ছোট বাইক বলতে আপনারা বাজাজের একেবারে ছোট বাইক বাংলাদেশে যেটি রয়েছে সেটি হচ্ছে সিটি 100 ES, মানে সিটি 100 সেলফ। এই বাইকটির আগের যে মূল্যটি ছিল সেটি ছিল আপনার পূর্ব মূল্য ছিল 97,500 টাকা। আর এখন বর্তমানে এটিতে ছাড় দেওয়া রয়েছে 2,500 টাকা, মানে 2,500 টাকা ছাড় দিয়ে বর্তমানে এটির মূল্য করা হয়েছে 95,000 টাকা। আপনারা এই রেটে অল বাংলাদেশে বাইকগুলো পেয়ে যাবেন। আর বাইকটির কালার রয়েছে টোটাল 3টি, রেড, ব্ল্যাক রেড এবং আপনার ব্ল্যাক ব্লু, 3টি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেকটি শোরুমে অফার সহ। সো বন্ধুরা, আপনারা দেরি না করে যোগাযোগ করুন, পেয়ে যাবেন প্রত্যেকটি শোরুমে। আপনার পাশের কোনো শোরুম থেকে সেখানে গিয়ে যোগাযোগ করবেন। সো বন্ধুরা, চলুন এরপরে চলে যাওয়া যাক প্লাটিনা 100 ES, প্লাটিনা সেলফ, যেটি 100, যেটি 110 নয়, এটি হচ্ছে 100, শুধু 100 মানে 102 সিসি। এটির বর্তমান মূল্য বলার আগে পূর্ব মূল্য বলি, সেটি হলো 1,03,000 টাকা, আর 3,000 টাকা ছিল। আর এটির বর্তমান যে অফারটি দেওয়া রয়েছে এটি হচ্ছে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়েছে, খুব বেশি একটা নয়, তারপরেও 1,01,000 টাকা মূল্যে আপনার বাইকটি কিনতে পারবেন। যদিও বা কয়েকদিন আগে আরও বেশি অফার ছিল, সেই হিসেবে বাইকটির দাম একটু বেশি মনে হচ্ছে। বাকিটা আপনারা ভালো জানেন, আর বাকিটা বাজাজ ভালো জানেন। বন্ধুরা, এরপরে যে বাইকটিতে যাওয়ার আগে একটি কথা আপনাদের মাঝে একটু বলি, সেটি হচ্ছে আমার গলার ভয়েসে একটু সমস্যা হয়েছে। সেটি হচ্ছে একটু ঠান্ডা লেগেছে আর বুকে একটু কফ টফ চলতেছে। এই ঠান্ডা, খুব ঠান্ডা চলতেছে তো এই মুহূর্তে, এই জন্য একটু বাইক চালানোর কারণে একটু ঠান্ডা লেগে সর্দি লাগে, অবস্থা খারাপ হয়ে গেছে আর কি। এই জন্য গলার ভয়েসটাও একটু অন্যরকম হয়ে গেছে। সো আশা করছি সামনে হয়তো কয়েকদিন পরে ভালো হয়ে যাবে গলার ভয়েসটিও। এটার জন্য কেউ বাজে কমেন্টও করিয়েন না প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি। সো বন্ধুরা, চলুন সামনে এগিয়ে যাই। এরপরে যে বাইকটিতে যাব সেটি হচ্ছে প্লাটিনা 110H গিয়ার। এই বাইকটি আসার বেশ কয়েকদিন হলো, খুব বেশি দিন হয়নি, আপনারা সবাই জানেন নতুন বাইক। এই বাইকটির যে মূল্য ছিল 1,12,000 টাকা, এখন বর্তমানে এটিতে 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই বাইকটির মূল্য করা হয়েছে 1,10,000 টাকা। আপনারা এই বাইকটি প্রত্যেকটি শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাংলাদেশে টোটালি 3টি কালার রয়েছে, একটি হচ্ছে আপনার ব্ল্যাক ব্লু, আরেকটি হচ্ছে ব্ল্যাক রেড এবং আরেকটি হচ্ছে রেড কালার। টোটালি 3টি কালার আপনারা অল বাংলাদেশে পেয়ে যাবেন। আর এটির ফিচার সম্বন্ধে আমি অনেক কিছুই আপনাদের আগে ভিডিও আপলোড করেছি, আপনারা দেখে নিতে পারবেন, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। আর আরেকটি বিষয় বলি, এই বাইকটির কিন্তু কয়েকদিন আগে আরও একটু বেশি অফার দেওয়া ছিল, কারণ বাইকটির মূল্য ছিল 1,08,000 টাকা। সেই ক্ষেত্রে যদি আমরা হিসাব করি তাহলে এই বাইকটির কিন্তু আপনার দাম এখন 2,000 টাকা বেশি বলা চলে। আসলে বাজাজ এটির মূল্য আবার কখন বাড়িয়ে কখন করলো সেটা আমরা মাঝখানে বোঝার আগেই আবার জিনিসটি এভাবে দাম উঠে গেছে। তো সেক্ষেত্রে তো বাইকটির মূল্য এইভাবেই দেওয়া রয়েছে। আপনারা বাইকটি প্রত্যেকটি শোরুমে গেলে আপনি কিনতে পারবেন, অল বাজাজ শোরুমে এই অফারই পেয়ে যাবেন। সো বন্ধুরা, চলুন এবার আরেকটি চলে যাই আরেক দিকে, সেটি হচ্ছে ডিসকভার 125, যেটি গতকালকে ভিডিও আপলোড করেছি, সেটির জেনুইন বিষয়টি একটু জানাই। সেটি হচ্ছে বাইকটির মূল্য ছিল 1,36,000 টাকা। সো আমি আসলে সেটি হয়তো কালকে একটি ভুলের কারণে হয়তো মিস্টেক করে ফেলেছি, আপনাদের কাছে সরি। আর যেটি লিগাল যে অফারটি রয়েছে সেটি হচ্ছে এই বাইকটির অফার রয়েছে 3,500 টাকা, তার মানে হচ্ছে এটির মূল্য হচ্ছে 1,32,500 টাকা। 3,500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা বাইকটি পুরো বাংলাদেশের যে কোনো শোরুমে পেয়ে যাবেন। আর হয়তোবা অফারটি খুব শীঘ্রই হয়তোবা শেষও হয়ে যেতে পারে, তো সহজেই কালেক্ট করার চেষ্টা করবেন তাড়াতাড়ি। সো বন্ধুরা, চলুন এরপরে চলে যাই ডিসকভার 110 যে বাইকটি রয়েছে এই বাইকটি। ডিসকভার 110 বাইকে কোনো ধরনের কোনো অফার আসেনি বা দেয়নি, আশা করছি হয়তো বা সামনের মাসে চলে আসতে পারে বা কাছাকাছি চলে আসবে। তো আসলে আমি আপনাদের মাঝে আবারও শেয়ার করার চেষ্টা করব।
সো ডিসকো 100-এর যে বর্তমান মূল্য সেটি রয়েছে 1,20,500 টাকা। আপনারা প্রত্যেকটি শোরুমে যদি নগদ ক্রয় কিনেন তাহলে অবশ্যই হয়তো ডিলার পক্ষ থেকে কিছু ছাড় কমিশন দিতে পারে, তারপরেও আপনারা বাইকে শোরুমে যোগাযোগ করলেই বুঝতে পারবেন। আর এরপরে আমরা চলে যাব ডিরেক্টলি পালসার সিঙ্গেল ডিস্ক। বন্ধুরা, পালসার সিঙ্গেল ডিস্কের কদিন আগে আমি অফারের একটি ভিডিও ছেড়ে দিয়েছিলাম, সো সেই ভিডিওতে দেওয়া রয়েছে। তারপর আমি আবারও বলছি, এই বাইকটির মূল্য ছিল 1,73,000 টাকা। এটিতে 4,000 টাকার ডিসকাউন্ট দেওয়া হয়েছিল এখনও সেটিই রয়েছে। এই বাইকের এই ডিসকাউন্টটি কমেনি, বাড়েনি। সো এই বাইকটির মূল্য রয়েছে 1,69,000 টাকা। বাইকটির মূল্য 1,73,000 থেকে 4,000 টাকার ডিসকাউন্ট দিয়ে 1,69,000 টাকা রয়েছে। আপনারা প্রত্যেকটি শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এরপরে বন্ধুরা চলে যায় পালসার 150, মানে পালসার ডাবল ডিস্ক টুইন ডিস্ক, যেটির মূল্য ছিল 1,84,000 টাকা। সেটি আপনারা 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে পেয়ে যাবেন 1,80,000 টাকা। এটির মূল্য আপনারা এভাবে পেয়ে যাচ্ছেন। আর এই ডিসকাউন্ট বা অফারগুলো কিন্তু এই বিজয় অফার আর কি। বিজয় অফার বলতে এই ডিসেম্বর মাসের বিজয়ী অফার। এটি বাজাজের পক্ষ থেকে, উত্তরা মোটরসের পক্ষ থেকে দেওয়া হয়েছে। আপনারা এই অফারগুলো আপনার আর কদিন পরে হয়তো বা চলে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে, জানুয়ারি মাসের মধ্যেই। জানুয়ারি মাসে আসার আগে বা ডিসেম্বর ক্লোজিং হওয়ার আগেই বন্ধ হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা যদি কেউ বাইকগুলো ক্রয় করতে চান তাহলে অবশ্যই খুব শীঘ্রই যোগাযোগ করবেন প্রত্যেকটি শোরুমে। আপনার পাশাপাশি যে শোরুমগুলো রয়েছে সেখানে যাই যোগাযোগ করে বাইকগুলো কিনতে পারবেন। সো বন্ধুরা, চলুন এরপরে চলে যাই পালসার টুইন ডিস্কের আরেকটি ভার্সন, সেটি হচ্ছে এবিএস ভার্সন। আসলে এই ভার্সনটি আমরা জানি যে নতুন এসেছে, তো এই বাইকটির কোনো ধরনের অফার দেয়নি। এই বাইকটির মূল্য রয়েছে 1,99,900 টাকা, মানে 100 টাকা কম 2 লক্ষ টাকা। সো বন্ধুরা, আপনি এই বাইকটি ক্রয় করতে পারেন। এই বাইকটির কোনো অফার নাই। সেক্ষেত্রে আপনারা যদি ডিলারের কাছে নগদ ক্রয় করে এই বাইকটি কেনার চেষ্টা করেন তাহলে হয়তো কিছুটা ডিসকাউন্ট পেতে পারেন তাদের পক্ষ থেকে। আর বাইকটির কালারের সম্বন্ধে যদি বলি, দুটি কালারই বাংলাদেশে অ্যাভেলেবল, সেটি হচ্ছে ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু। এবং এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে এই বাইকটি কিন্তু বাংলাদেশে আপনার গ্লোসি কালারের রয়েছে। এটি কিন্তু আপনার ম্যাট কালারের নয়, এটি গ্লোসি কালারের রয়েছে, যেটি এবিএস ভার্সন। বাট বাকি যে কালারগুলো আছে এগুলো কিন্তু আপনার ম্যাট কালারেরই। আশা করছি সামনের মাসে হয়তো বা এগুলোর গ্লোসি কালারও আসতে পারে পালসার সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্কে। আর এবিএসের গ্লোসি তো রয়েছে। আর আরেকটি বিষয় আমি শেয়ার করিনি, সেটি হচ্ছে আপনার পালসার সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্কের কালারও রয়েছে টোটাল 4টি। সেটি হচ্ছে আপনার ব্ল্যাক রেড, আরেকটি হচ্ছে আপনার ব্লু, ব্ল্যাক ব্লুই বলা চলে, ব্ল্যাক ব্লু। আর আরেকটি হচ্ছে ব্ল্যাক হোয়াইট, এবং আরেকটি হচ্ছে আপনার মেরুন রেড, যেটিকে আপনারা খয়েরি কালার বলতে পারি। সেটি এই কালারের বাইক আপনারা পালসার টুইন ডিস্কেও পাবেন, ডাবল ডিস্কেও পাবেন। আর আরেকটি কথা আমি হয়তো একটু আগে ভুল বলেছি, আবার সরি বন্ধুরা, সেটি হচ্ছে পালসার টুইন ডিস্ক এবিএস যেটি রয়েছে, এটিরও এই ধরনের কালার 4টি একই রকমের পাবেন। এটি আপনার ওই 4টি কালার একই পাবেন, মানে এই 3টি পালসার ক্যাটাগরি যে বাইকটি রয়েছে, টুইন ডিস্ক, এবিএস এবং সিঙ্গেল ডিস্ক, এই 3টি কালার একই রকম দেখতে আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটি শোরুমে অল বাংলাদেশে। সো বন্ধুরা, চলুন এরপরে চলে যাওয়া যাক পালসার এনএসের দিকে। পালসার এনএসের ক্যাটাগরির মধ্যে 2টি বাইক আমাদের বাংলাদেশে, বা 3টি বাইক রয়েছে, সেই 3টি বাইক নিয়ে একটু কথা বলবো। সরি বন্ধুরা, পালসার এনএসের 2টি মডেলই বাংলাদেশে বর্তমানে রয়েছে, 2টি এভিএস ভার্সনে। তবে একটি হচ্ছে এফআই এবিএস এবং আরেকটি হচ্ছে শুধু টুইন ডিস্ক এবিএস। 2টি টুইন ডিস্ক, তবে একটিতে এফআই ভার্সন যোগ রয়েছে। সো 2টি বাইকের বিষয়ে একটু কথা বলি, সেটি হচ্ছে পালসার এনএস 160 টুইন ডিস্ক এবিএস, যেটির মূল্য হচ্ছে 2,19,000 টাকা। এটার মধ্যে কোনো অফার বা ডিসকাউন্ট দেওয়া নেই। আশা করছি আপনারা নগদ ক্রয়ে প্রত্যেকটি ডিলার বা বাংলাদেশের যে কোনো শোরুমে গেলে হয়তো বা কিছুটা ছাড়ে যদি পেয়ে যান, সেটা হয়তো বা ডিলারের পক্ষ থেকে পেতে পারেন। সো বন্ধুরা, এটার বাইকের দাম আসলে কমবে কিনা তাও জানি না। যদি এটার কোনো অফার আসে তাহলে আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। এই বাইকটির কালার 2টি পাবেন, একটি হচ্ছে ব্ল্যাক রেড আর একটি হচ্ছে ব্ল্যাক ব্লু, বা 81 লাল বলা যাবে না, 81 ব্লুও বলা যাবে না, কারণ সাথে ব্ল্যাক মিশ্রণ রয়েছে, সেক্ষেত্রে ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু বলতে হবে। আর এরপরে বন্ধুরা চলে যাই পালসার এনএস 160 এফআই এবিএস, এটি হচ্ছে এফআই ভার্সন। এটির মূল্য আপনার 2,62,000 টাকা। এটির মূল্য আগে আরও একটু কম ছিল, ইদানিং হয়তো বাইকটির মূল্য একটু বাড়ানো হয়েছে, বাট কেন বাড়ানো হয়েছে সেটি বুঝতে পারছি না। বাকিটি আসলে পরে ইনফরমেশন পেলে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আর এই বাইকটির কালারও আপনারা পেয়ে যাবেন 2টি কালার, একটি হচ্ছে ব্ল্যাক রেড আর একটি হচ্ছে ব্ল্যাক ব্লু। এই 2টি কালারই আপনারা বাংলাদেশে অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেক ডিলারের কাছে। সো বন্ধুরা, চলুন এরপরে চলে যাবো আরও একটি বাইক, সেটি হচ্ছে অ্যাভেঞ্জার স্ট্রিট 160 ক্রুজার বাইক।
এই বাইকটির দিকে চলে যাই। এই বাইকটি আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ বাইকটি আমি একবার রাইড করে দেখেছি। বাইকটি আমার কাছে খুবই আরামদায়ক লেগেছে এবং লং জার্নির জন্য বেস্ট একটা গাড়ি। আপনারা পারলে একবার রাইড দিয়ে দেখতে পারেন, বা গাড়িতে উঠে বসলেই বুঝতে পারেন যে বাইকটি আসলে আদৌ কেমন বাইক। সো বন্ধুরা, এই বাইকটির বিষয়ে কথা বলি। সেটি হচ্ছে, এই বাইকটির মূল্য হচ্ছে 2,30,000 টাকা। বাইকটিতে কোনো অফার দেওয়া নেই, সরি 2,30,500 টাকা। এই বাইকটির কালার হচ্ছে দুটি, একটি হচ্ছে ব্ল্যাক এবং আরেকটি হচ্ছে রেড কালার। এই দুটি কালারে আপনার বাইক অ্যাভেলেবেল পেয়ে যাবেন প্রত্যেক ডিলারের কাছে। টোটাল আমি বাজাজের যে বাইকগুলো রয়েছে প্রত্যেকটা বাইকের সম্পূর্ণ ইনফরমেশন, মানে সম্পূর্ণ মূল্য বা আপডেট মূল্য এবং অফারগুলো জানানোর চেষ্টা করেছি আপনাদের মাঝে। সো বন্ধুরা, এরপরে আমি আপনাদের সামনে আবারও এসে হাজির হব নতুন আরও ভিডিও নিয়ে, নতুন নতুন আপডেট বা অফার নিয়ে, এবং আদার্স অন্যান্য ব্র্যান্ডের যে বাইকগুলো রয়েছে প্রত্যেকটি ব্র্যান্ডের বাইকগুলো আপনাদের সামনে আনার চেষ্টা করব, যেন সেগুলো বেশি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করতে পারি। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, এবং আশা করছি আপনারা আমার এই ভিডিও লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।